এই যে বৌমা, বেলা ৩টে বেজে গেল, এখনো আমার খাবার দেওয়ার কথা তোমার মনে পড়ছে না? আমার খিচুড়িটা কোথায়? মা, আমি তো অনেকক্ষণই আপনার খিচুড়ি বসিয়ে দিয়েছি। তা অনেকক্ষণই যখন বসিয়েছো, তাহলে এখনো আমাকে খেতে দাওনি কেন? আসলে মা, আমি তো খিচুড়ি বানাতে পারি না, ওই জন্য আমি ইউটিউব দেখে দেখে খিচুড়ি বানাচ্ছিলাম। ইউটিউব দেখে দেখে আমি সব উপকরণ দিয়ে চাপিয়ে দিয়েছি। ইউটিউবে বলেও দিয়েছে যে ৩টে সিটি পড়লে তারপর নামাতে, কিন্তু মা ৩ ঘন্টা হয়ে গেল, এখনো তো একটাও সিটি পড়লো না। হ্যাঁ, ৩ ঘন্টা ধরে এখনো সিটি পড়েনি? দেখি তো। এ কি বৌমা, তুমি গ্যাস জ্বালাওনি কেন? হ্যাঁ, কিন্তু মা ইউটিউবে তো গ্যাস জ্বালানোর কথা বলেনি। কি গাধা বউ রে বাবা। ধুর, মর মর গাধি একটা।